এই যাবেন? কি একটা বিপদে পড়ে গেলাম, রাস্তায় তো কোনো গাড়ি পাচ্ছি না। কি যাইবেন? হ্যাঁ যাবো তো অবশ্যই। চলেন যাই। চলেন যাই মানে? আমি আপনার সাথে কোথায় যাব? আর তাছাড়া আশেপাশে তো কোনো গাড়ি নেই যে আমরা এক গাড়িতে যাব। কচি খোকা কিচ্ছু বোঝে না। আপনি কিন্তু উল্টাপাল্টা কথা বলছেন, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। সবাই এরকমটাই বলে, পরে ঠিকই যাই ঠাকুর ঘরে। এই আপনি আমার গায়ে পড়ে কথা বলছেন কেন? আমি তো আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি নাকি? আর তাছাড়া আমাকে আজে বাজে কী সব কথা বলছেন? আমি সত্যি করে বলছি, আমি আপনার কথার কোনো কিছু বুঝতে পারছি না। আমাকে ক্লিয়ার বুঝিয়ে বলুন তো আপনি কি বলতে চান? ওরে আমার কচি খোকা কিচ্ছু বোঝে না। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, যাবেন, কাজ করবেন, টাকা দেবেন, চলে যাবেন। ওয়েট ওয়েট, আপনার আমাকে দেখে কি মনে হয় আমি ওরকম মানুষ? আমি ওরকম মানুষ না। আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করি, সৎ পথে চলি, ইসলামের পথে চলি। আমি আপনার সাথে এরকম বাজে কাজ করতে পারবো না। আর তাছাড়া আপনি বললেন না যে সকল কাজ করতে হবে, আপনি জানেন এসব কাজ করা মহাপাপ। দেখেন, আমার জ্ঞানের কথা বলতে আসবে না, জ্ঞানের কথা না পেট চলে না। এখন আপনি যাইবেন কিনা সেটা কোন? আমাকে জানতেই হবে এত সুন্দর একটা মেয়ে কি করে এই পথে আসলো। কি হলো, কথা কন না কা? আমি যাব, কিন্তু একটা শর্ত আছে। শর্ত? কি শর্ত? আপনি যদি আমার শর্তে রাজি হন, আমি আপনাকে যা যা বলবো সেই উত্তর যদি দেন, তাহলে আমি কথা দিচ্ছি আমি অবশ্যই আপনার সাথে যাব। আচ্ছা বলেন, কি শর্ত? আচ্ছা, আপনি এই রাস্তায় আসলেন কি করে? আপনার জীবনের গল্পটা আমি জানতে চাই। সত্যি কথা কি জানেন, আপনার মতো কেউ আজ পর্যন্ত আমার এই প্রশ্নটা জিজ্ঞেস করে নাই। আপনি যখন জানতে চাইলেন তাহলে কইতেছি। 3 বছর আগে মিজান নামের একটা লোককে ভালোবাসা গ্রাম থেকে পালায় আসছিলাম। মা বাবা অনেক মানা করছিল তারে বিয়ে না করতে, কিন্তু ওই যে ভালোবাসা অন্ধ, তারে ভালোবাসা আমিও অন্ধ হয়ে গেছিলাম। তার হাত ধইরা এই রঙিন ঢাকা শহরে চলে আইছিলাম, কিন্তু সে আমার ভালোবাসার মর্যাদা দেয় নাই। সেই ঢাকা শহরে আইনা আমার এক পতিতা দলায় বিক্রি করে দিছিল। তারপর তার কোনো খোঁজ পাই নাই। আর যে আমার বিক্রি করছিল সেই মহিলা অনেক খারাপ ছিল, আমার বাইরে হইতে দিত না, প্রতিদিন অনেকগুলা কাস্টমারের কাছে আমার দিত। পরে এক সময় ওখান থেকে পালায় আসলাম, ভাবছিলাম আত্মহত্যা করব, কিন্তু আত্মহত্যা তো মহাপাপ, করি নাই। বাপ মার কাছে ফিরে গেছিলাম, বাপ মা আমার মাইনে নাই নাই, কয় যে এনতাইছি সে এনে চলে দিতে। আবার এই ঢাকা শহরে ফিরে আসলাম, কি করবো কন? আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে, আমি তো বিয়ে করে কারো জীবন নষ্ট করতে পারি না, তাই এই পথে আসলাম। আপনি তো অন্য কোনো কাজ করতে পারতেন। অন্য কি কাজ করব? সবারই নজর আমার এই দেহটার উপরে। অন্যের অধীনে কাজ করার থেকে এইটাই নিজের স্বাধীন ব্যবসা। আর আমি কাউরে বিয়ে করে কার জীবন নরক বানাবো কন? আমারও তো কেউ কখনো বিয়ে করবে না, আর আমিও কারো জীবন নষ্ট করতে পারবো না। আমি যদি আপনারা কই আমার বিয়ে করতে, করবেন না, এটাই বাস্তবতা। থাক, আমি সব কিছু বুঝতে পেরেছি। আপনার পরিচয়, আপনার গল্প আর নতুন করে শুনতে চাই না। আর 10টা মেয়ের মতো আপনার সাজানো একটা জীবন ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমি যদি আপনাকে একটা সুযোগ দেই, সেটা কি গ্রহণ করবেন? হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আপনি যদি আমার খাওয়া পড়ার সুযোগ করে দেন, আমি এই পেশা ছাইড়া দিব। যাই হোক, এইসব কথা বলে কোনো লাভ নাই। আপনি বলছিলেন আমার কথা শুনলে আপনি যাবেন, এখন চলেন, কাজ করে চলে যান, আপনার টাকা লাগবে না, আপনি মানুষটা ভালো। আপনি মানে মারলেন কেন? আপনাকে কেন মারলাম বুঝতে পারছেন না? আপনার আমাকে দেখে কি মনে হয়? আমি একজন শিক্ষিত ছেলে, আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করি, ধর্মের পথে চলি, আমি একজন হুজুর। ও আচ্ছা, বুঝতে পারছি। গ্রামে থাকতে আমিও মাদ্রাসায় পড়তাম, 5 ওয়াক্ত নামাজ পড়তাম, কিন্তু আজকে দেখেন ভাগ্য আমার এইখানে এনে দাঁড় করাইছে। ভালো থাকবেন, আমি চলি। আসসালামু আলাইকুম। এই যে দাঁড়ান, কিছু বলবেন? আমি তোমাকে বিয়ে করতে চাই। কি বললেন?
আপনি আমারে বিয়ে করবেন? আমার তো বিশ্বাসই হইতেছে না। আমি সত্যি বলছি, আমি আপনাকে বিয়ে করতে চাই, স্ত্রীর মর্যাদা দিতে চাই। কিন্তু সমাজকে কি বলবেন? সমাজ যদি জানতে পারে আমি একটা খারাপ মেয়ে, তারা কত কথা বলবে। আপনি তো সমাজের মুখ বন্ধ করতে পারবেন না। আমি তো আপনাকে বলেছি, আমি এক কথার মানুষ। আমি আপনাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে চাই। আপনি এখন এই মুহূর্তে আমার সাথে যাবেন। আপনাকে আমি বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব। চলুন আমার সাথে। আরে আসো আসো, তাড়াতাড়ি এসো। মা, মা, কোথায় তুমি? এদিকে এসো, দেখো কাকে নিয়ে এসেছি। একটু দাঁড়াও। হ্যাঁ, এই কি হয়েছে? মা, তোমার পুত্রবধূ, আজকে আমরা বিবাহ করেছি। এই মাকে সালাম করো। থাক থাক, আমাকে সালাম করতে হবে না, কোনো দরকার নেই। মা, তুমি এসব কি বলছো? তুই গেলি চাকরির ইন্টারভিউ দিতে, আর বিয়ে করে নতুন বউ নিয়ে বাড়ি ফিরে আসলি। কি চমৎকার! হ্যাঁ, আমি তোকে লালন পালন করে বড় করেছিলাম কি এই দিন দেখার জন্য? ছি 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 ছি। আহা মা, তুমি রাগ করো না, আমি তোমাকে সবকিছু পরে খুলে বলবো। কি হয়েছে মানিকের মা? এত জোরে জোরে কার সাথে কথা বলছো? কার সাথে আর বলবো? আমার কপাল পড়েছে কপাল, সে কপালের সাথে কথা বলছি। মানিক, এই মেয়েটা কে? চিনলাম না তো। বাবা, তোমার পুত্রবধূ, আমরা আজকে বিয়ে করেছি। এসব কি বলছিস মানিক? তুই গেলি চাকরির ইন্টারভিউ দিতে, আর বিয়ে করে বউ নিয়ে আসলি? ব্যাপারটা কেমন যেন হইল না? আমি তোমাদের সবকিছু পরে বুঝিয়ে বলছি। ভাইয়া আবার কাকে কি পরে বুঝাবে? এই আপনি কে? তোর ভাবি। ও মাই গড, তার মানে আমাদের নতুন ভাবি। ভাইয়া তুমি কিন্তু তলে তলে ভীষণ অ্যাডভান্স। তুমি যে প্রেম করছো তলে তলে, এটা আমাদেরকে জানাইলে পারতে। আরে আমাদের না পড়া, আমারে তো জানাইতে পারতে, আমি তোমার ভাই না? কিন্তু আর যাই করো না কেন, তুমি যে চাকরি বাকরির আগে বিয়েটা করছো, এটা তুমি একদমই ঠিক করো নাই। কিন্তু ভাবি, আপনি কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। এই, তুই আমার চোখের সামনে থেকে যা তো, না হলে কিন্তু এখন লাঠি তোর পিঠে ভাঙবো আমি। আরে মা, আমার পিঠে শুধু শুধু লাঠি বাম্বা কেন? আরে বিয়ে তো করছে ভাই। শোনো, ভাই যেহেতু বিয়েটা করে ফেলছে, তাহলে আমাদের এত রাগ অভিমান করে কি লাভ? আমরা মেনে নিলেই তো হয়। কি বলো বাবা, ঠিক বলছি না? রতন তো ঠিকই বলছে। মানিক, তুই বৌমারে নিয়ে তোর ঘরে যা। ঠিক আছে। আমার কত স্বপ্ন ছিল যে ছেলেটা লেখাপড়া করবে, ভালো একটা চাকরি করবে। তা না, আমি দেখে দেখে কত সুন্দর মেয়ে একটা ঠিক করব, তারপরে ছেলেকে বিয়ে দিব ধুমধাম করে। তা না, কোথা থেকে একটা মেয়ে ধরে এনে বিয়ে করে নিয়ে আসলো। যা হবার তো হয়েছে, এত ভাইবে লাভ কি? আল্লাহ যা করে সব বুঝে শুনে করে। এই, তুমি আমার সামনে থেকে এখন যাও তো, আমার না খুব মেজাজটা গরম হয়ে যাচ্ছে। আরে মা, তুমি এত চিল্লাচিল্লি করতেছো কেন? মানে ভাই যেহেতু বিয়েটা করছে, ও তো বুঝে শুনেই করছে, তাই না? আমাদের শুধু শুধু চিল্লাচিল্লি করে কি লাভ? এই, তুই যা তো, তুই যা, আমার চোখের সামনে থেকে যা যা। আমি কিছু বললেই অন্যায়, ছোট মানুষ। আর তুমি কি দেখছো? বসে বসে খেলা দেখছো? খেলা খেলা চলছে এখানে। কি ব্যাপার, তুমি এমন মন খারাপ করে আছো কেন? তুমি যদি মন খারাপ করে থাকো, আমার কি ভালো লাগবে? আমি তোমাকে আগেই বলেছিলাম তোমার ফ্যামিলি আমাকে মেনে নেবে না। দেখলে তো, তারপরেও যদি ওরা জানতে পারে আমি খারাপ মেয়ে ছিলাম, না জানি তখন হয়তো আমাকে বাসা থেকে বের করে দিতে পারে। তখন তুমিও হয়তো আমার পাশে থাকবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার জীবন যতদিন আছে এই বাড়ি থেকে তোমাকে কেউ বের করে দিতে পারবে না। আমি তোমাকে কথা দিয়েছিলাম, আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দেব। আমি সেই কথাটা রেখেছি। আমি তোমাকে এটাও কথা দিচ্ছি, তোমাকে সুন্দর একটা সংসার দেব। তুমি আমার সন্তানের মা হবে। তুমিও অনেক ভালো একজন মানুষ, আল্লাহ তোমার মকবুল করুক।
আমাদের বৌমা কত লক্ষ্মী, হজরের নামাজ আদায় করতেছে। সত্যি দেখো, আমাদের সংসারটা না অনেক উজ্জ্বল হবে। আজকালকার সমাজে এরকম বউ পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার। আচ্ছা হইছি, এত প্রশংসা করা লাগবে না, পরে আবার আফসোস করা লাগবে। বৌমা তো অনেক লক্ষ্মী বৌমা, আমার 5 ওয়াক্ত নামাজ পড়ে। মানে বাবা, বৌমা তো অনেক ভালো রে, সকাল উঠে থেকে ফজরের নামাজ আদায় করছে। বাবা, তোমাকে শিউলির জীবনের গল্পটা বলা হয়নি। তুমি যখন শিউলির জীবনের গল্পটা জানতে পারবে তখন সত্যি অবাক হয়ে যাবে। ও ভালো একটা মেয়ে বাবা, আমি বাধ্য হয়ে ওকে বিয়ে করেছি। আমার কোনো কিছু জানার দরকার নাই, আমি সকাল সকাল বাজারে যাই, বৌমার জন্য টাটকা টাটকা বাজার সদাই করে আনি। আচ্ছা ঠিক আছে বাবা, যাও। আচ্ছা বাবা সাবধানে যেও। আচ্ছা। তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। যে কি এমন জরুরি কথা যার জন্য এইভাবে পথ আটকে হইবে? খাইনি কি আমার একটু খুলে কও তো। কাহিনী তো তোমরা ঘটেই ফেলছো। বড় ভাইরিতে একটা দাওয়াত দিলে কি হইতো? আমরা তো আর তোমার রক্তের কেউ না যে আমাদের দাওয়াত দিবা, তাই না? যাই হোক, আসল কথায় আসি। আমার কবে বিয়ে করো, ঘরে তুলবা সেটা বলো। তুমি বলছিলা তোমার বড় ভাই একটা চাকরি পাইলে তুমি আমার বিয়ে করবা। আর তুমি তো পড়াশোনা করো নাই যে চাকরি করে তারপর আমার বিয়ে করবা। আর সংসারের হালও তোমাকে ধরতে হবে না, এটি আমার ফাইনাল কথা। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কইতেছো সেটাই করবো, কিন্তু কয়টা দিন আমারে তুমি সময় দাও। আরে বড় ভাই সময় মতো বিয়ে করে আইছে, এর মধ্যে আমি যদি বাড়িতে আবার বিয়ার কথা কই তাহলে কি মা বাবা আমারে আসতেও রাখবো? মায়ের পুরো গ্রাম ছাড়া করে ফেলবো। তুমি কি কইলা? তোমার বড় ভাই বিয়ে করে বউ নিয়ে আইছে? বাবা, তোমার বড় ভাই না হুজুর মানুষ, আবার প্রেম প্রীতিও করতো। তলে তলে হুজুর মানুষরা এই কাজও করে? তুমি এমন ভাবে কথা কইতেছো যেন হুজুর মানুষের জন্য প্রেম ভালোবাসা জায়েজ না। আরে তার ভালো লাগছে, তার পছন্দ হয়েছে, সে মেয়েটারে বিয়ে করে আসছে। আর তুমি না আমারে ভালোবাসো, তুমি আমার বিয়ে করবে, এটাই তো তোমার ফাইনাল কথা। ঠিক আছে, আমি তোমার বিয়ে করবো, তবে আমার কয়টা দিন সময় দাও। আমার এখন ক্ষুধা লাগছে, জায়গা আমার বাড়িতে যাইতে হবে। বাহ ভাবি, আপনার গায়ের রং তো অনেক সুন্দর। দেখি দেখি চুল, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক লম্বা চুল। তা ভাবি, আপনার বাপের বাড়ি কই? কি হলো ভাবি, কথা কন না কেন? লজ্জা পাইতেছেন? রসুলপুর। রসুলপুর? কি কর? রসুলপুর তো আমার ফুপ্পির বাড়ি। আপনাকে কোন বাড়ি? কাজী বাড়ি, শিকদার বাড়ি, মোল্লা বাড়ি, কোন বাড়ি আপনাকে? কাজী বাড়ির পাশের বাড়িটা। কি কন ভাবি, কাজী বাড়ির পাশে আপনাকে বাড়ি? আমার ফুপ্পির বাড়ি তো কাজীর বাড়ি। আগে যদি জানতাম তা তো গত মাসে আপনাকে বাড়ি বেড়াইতে পারতাম। আচ্ছা ঠিক আছে, গেছে গেছে। এর পরের বার যদি যাই তাহলে আপনাকে বাড়ি ঘুরে আমু। না, আপনার লগেই যাবো। আপনি যদি পরবর্তীতে যান তাহলে কিন্তু আমার লগে করে লয়ে যাবেন। কি ভাবি, নিবেন না আমারে? ঠিক আছে, নতুন বিয়ে হয়েছে তো এত তাড়াতাড়ি যাইতে পারবো না, যখন যাব তোমার নিয়ে যাবো। ভাবি শুনেন, আপনার দেবর রতন আছে না, হ্যাঁ কিন্তু আমার খুব ভালো বন্ধু। বুঝছেন না বিষয়টা? বুঝছি। আরে ভাবি, আপনার তো আসল কথা বলাই হয় নাই। আপনি জানেন আমাদের এলাকাটা যে কত সুন্দর, আপনি জানবেন কি করে? আপনি তো আর ঘুরে দেখেন নাই। চলেন না আজকে বিকালে আপনাদের নিয়ে আমি আমাদের এলাকাটা দেখাই। আমাদের এলাকাটা যে কত সুন্দর, নিজের চোখে যদি দেখেন তাইলে আপনার বিশ্বাস হইব। কি হলো ভাবি, চলেন যাই। আসলে হয়েছে কি বোন, আমি তো এখন পর্দা করি, তাই আমার স্বামীর পারমিশন ছাড়া আমি কোথাও যাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আপনি ভাইয়ারে কোয়েন আমি আইছিলাম। ঠিক আছে, আজকে আমি তো আমি আহি। হ্যাঁ কিন্তু ভাবি, আমি কিন্তু আবার আসুম। আচ্ছা। সারাদিন কই ঘোরাঘুরি করো? হ্যাঁ, বাইরে খাওয়া তো ওঠে না, কাজ কামের কথা কইলে খবর নাই, দোকানে বইতে গেলে বইতে যাস না, আর খাওয়ার সময় হলে বাসায় আসস না। হ্যাঁ, আপনি চুপ থাকেন তো একটু। সবসময় দেখি আপনি ওর পিছনে লেগে থাকেন, কোনো সময় তো দেখলাম না যে একটু মানিককে শাসন করতে। আমি কথা না কই আর তাড়াতাড়ি খান। মা, বাবা আমাকে কেন শাসন করবে? আমি কি রতনের মতো বাউন্ডুলে টোটো কোম্পানির ম্যানেজার? আমি পড়ালেখা শিখেছি, চাকরির জন্য চেষ্টা করছি।
আল্লাহ যদি চায় ভালো একটা চাকরি হয়ে যাবে। আমি শিক্ষিত বেকার, বাবা কেন আমাকে শাসন করবে? এই চুপ থাক, বেশি বুঝোস। শোন, কালকে সকালে তোকে নিয়ে বাজারে যাবো, কাজ আছে। তবে তুমি আমার রেখে খাইতে বসছো, দাও দাও খাবার দাও, দেখি তুমি কত সুন্দর রান্না করো। কালে গলা কালে কন্যার নাকে নাক কাপড় কালে গলা কালে কন্যার নাকে নাক কাপড় সেই পল পানির আর আমার ঘরা। আচ্ছা, আমার একটা কথা কত, এলাকায় কি মাইয়া মানুষে খুব অভাব পড়ছে, যাই না হই না এই মাইয়াটারে ভাবি মানে ঘরে আনলে। কাশেম ভাই, আমি আপনার কোনো কথাই বুঝতেছি না, কি হয়েছে ব্যাপারটা আমার একটু খুলে কন্ত। খুললে আর কি কমো, একবারে পানির মতো পরিষ্কার চকচকা। তোমার মাই মানিক আছে না, হুজুর মানিক, যে মাইয়াটারে বিয়ে করে আনছে, ওই মাইয়াটা আমার রসুলপুর স্টেশনের ও বোঝো নাই, নষ্টা মাইয়া। কাশেম ভাই, মুখে লাগাম দিয়ে কথা কইবেন, একদম আজে বাজে কথা কইবেন। আর আজে বাজে কথা কইছেন না, আজে বাজে কথা আমি কই না, এলাকার সবাই জানে আমি হক কথার লোক, এক কথার লোক। আমি কখনো মিশা কথা কই না, আর সত্য কথা কইতে কারো ডরাই না। তার ভাই হুজুর মানিক যে মাইয়াটার বিয়ে করে আনছে, ওই মাইয়াটা রসুলপুর স্টেশনের মেশা। হাই রে মানুষের রুচি, এলাকার আনাছে কানাছে মাইয়া মানুষের অভাব নাই, একটা বেশ্যা বিয়ে করে লয়েছে। শালার বিড়িটাও শেষ হয়ে গেল। হাত কালে গলা কালে কন্যার নাকে নাক কাপড় সেই পোল পানিতে বেলা কন্যা কল্লা বল। ও বিড়িটাও শেষ। ভাই, এলাকার খোঁজ খবর কি ঠিক মতো রাখেন? কি খবর এলাকার? আরে আমাকে করিম মিয়ার পোলা, ওই যে মানিক হুজুরটা, এটা কোনো কাম করলো? ও নাকি স্টেশন থেকে একটা মায়েরা নিয়ে আইছে, তারে এবারে বিয়া করে ঘরে তুলছে। করিম চাচার পোলা রাস্তার মায়া বিয়ে করে নিয়েছে, এটা তো বিশ্বাস করা যায় না। আরে ভাই, বিশ্বাস করা আর না করার কি আছে, যেটা সত্যি সেটাই তো বললাম, গ্রামে তো সবাই জানে। আপনি কই থাকেন? মানিক হুজুর লোকটা তো যথেষ্ট ভালো, তাছাড়া যায় না শুনে সেই ভুল কাজটা কেমনে করলো? রাস্তার মায়েরা তো কখনো ভালো হয় না। আরে ভাই, এই জন্য তো কইতেছি, স্টেশনের মেয়েরা ভালো হয় না, রাইতে বেলা ওই যে ওই কাম করে, বোঝো না? আমার তো মনে হয় বিপদে পড়ে বিয়ে করছে, তাছাড়া মানিক তো এই বিয়ে করার কথা না। আরে বিপদে পড়ে বিয়ে করে নাই, রূপের পাগল হয়েছে, চেহারা দেখে পাগল হয়ে গেছে, পাগল হয়ে আর বিয়ে করছে। আমি এখন চিন্তা করতেছি এই গ্রামে মানিক এখন কেমনে মুখ দেখাইবো। ওই যে রতন যায়, ওই রতন, রতন এইদিকে এইদিকে। ভাই কিছু কইবেন? শুনলাম তোর ভাই নাকি বিয়ে করছে, তাও একটা রাস্তার মাইয়ারে। ভাই শোনেন, আপনি বড় ভাই, আপনারা সম্মান করি, সম্মানটা রাইখেন। আরে আমার ভাই কি পাগল নাকি যে একজন রাস্তার মায়েরা বিয়ে করব? আরে রাস্তার মেয়ে হলেও তো ভালো ছিল, সে তো একটা বেশ্যা। আমি কইতাছি মুখ সামলাই কথা কইবেন, না যায় না না বুঝে কোনো কথা কইবেন না। আর যদি উল্টা পাল্টা কোনো কথা কইছেন না, আপনার এই চায়ের দোকান আছে না, একদম চায়ের দোকান উড়াই দেবো কিন্তু। আর শোনেন, আপনিও না যায় না না বুঝে কোনো কথা কইবেন না। আরে ভাই, আমি তো সাত দোকানদার মানুষ, আমার ধমক দিয়ে আটকাইতে পারলা, কিন্তু গ্রামের মানুষের মুখ তুমি কেমনে আটকাইবা? আপনি যাই বলেন ভাই, এভাবে কথাগুলো বলা আপনার ঠিক হয় নাই। তাছাড়া বিয়ে শাদির বিষয় হয়ে গেছে, ওর ভাল লাগছে করছে, এ নিয়ে আপনার মাথা ঘুমানোর কিছু নাই। বিল কত হয়েছে বলেন? মা, মা, মা তুমি কই গেলা? এদিকে আসো, আমাকে বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে মা। আরে কি হয়েছে কি? এরকম চিল্লাই বাড়ির মাথা নিছিস কেন? কি ক? তোমার বৌমা কই? কই আবার থাকবো, ঘরের ভিতরেই আছে। আরে মা, এলাকার লোকজন বলা বলি করতেছে ভাই যারা বিয়ে করে আনছে ওই মেয়ে নাকি ভালো না। আরে বাবারে, এলাকার মানুষ অনেক কথাই কয়, সবার কথা তো কানে নেওয়া যায় না। আরে মা, তুমি আমার কথাটাকে বোঝার চেষ্টা করো, ওই মেয়েটা ভালো না, সত্যি ভালো না। ওই মেয়েটা একটা নষ্ট মেয়ে, রসুলপুরের রেল স্টেশনে থাকে, ওর কোনো বংশ পরিচয় কিচ্ছু নাই। ভাই ওরা ওইখান থেকে বিয়ে করে বাড়িতে তুলে আনছে। কি কথা সস তুই এসব? মা, আমি সত্য কথাই কইতেছি, ওই মেয়ে ভালো না। ওই মেয়ে নিয়ে যদি ভাই সংসার করে তাহলে কি আমাকে কোনো মান সম্মান থাকবো? এলাকার মানুষ আমাকে এক ঘরে করে রাখবো না? হায় হায় রে, মানিক এটা কি সর্বনাশ করলো? হ্যাঁ, মানিক এটা যাই না শুনে এরকম একটা কাজ করতে পারলো?
এখন আশেপাশের মানুষের সামনে আমরা মুখ দেখাবো কেমনে? মা মা তুমি থাকো, আমি ভাইরে খুঁজে নিয়ে আসি। এই মানিককে আমি শহরে পাঠাইছি বৌমার জন্য কিছু কেনাকাটা করার জন্য। আরে তুমি আসো তোমার বৌমার কেনাকাটা নিয়ে, তুমি এদিকে জানো যে কত বড় সর্বনাশ হয়ে গেছে? আরে কষ্টা কিসের জন্য তোর বাপরে? আব্বা এই তোর নামাজ পড়তে যাওয়ার কোনো দরকার নেই। আল্লাহর দরবারে তোর নামাজ কবুল হয় না। তুই আমাকে সবারই ঠকাইছস, আমার পোলাডারও ঠকাইছস। তুই হয়েছ তো একটা মিথ্যাবাদী, একটা নষ্টা মাইয়া মানুষ। তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবি, কোনো কথা কবি না। আম্মা, আপনার যা বলার নামাজ পড়ার পরে বলবেন, আমাকে নামাজটা পড়তে দিন। তোর এই লোক দেখানি নামাজ পড়ে কোনো লাভ নাই। তোর ভিতরটাও যেমন কালা, তোর বাইরেরটাও সেমন কালা। তোর আমি শেষবারের মতো ভালোই ভালোই কইতাছি, আমার এই বাড়ি ছেড়ে তুই চলে যা। আর খবরদার তোরে জানি আমার বাড়ির আশেপাশে আর না দেখি। আর একটা কথা কয়ে দেই, আমার ছেলের সাথে কোনো রকমের যোগাযোগের চেষ্টা তুই করবি না। আমরা তো কোনো দোষ করি নাই। তুই একটা নষ্টা মাইয়া মানুষ হইয়া আমার সাদা সিধা পোলাডারে পটায় পটায় বিয়া করছস। সত্য কোনোদিনও গোপন থাকে না, বুঝছস? তুই আজকে আমার বাড়ি ছেড়ে চলে যাবি। আর যদি তা না যাস তাহলে আমি তোর ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? এই মুহূর্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যা। আপনারা যখন এত করে বলছেন, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। কোনোদিন আপনাদের সামনে আসবো না, না আপনার ছেলের সামনে আসবো। শুধু আমাকে নামাজটা পড়তে দিন মা। বিশ্বাস করুন, আমি আপনাদের ছেড়ে চিরদিনের জন্য চলে যাব। কোনোদিন আপনাদের সামনে আসবো না। আমাকে যতটা খারাপ মনে করছেন, আমি অতটা খারাপ না। এই যে অজু অবস্থায় বলছি, আমি আপনাদের সামনে থেকে চলে যাব। শুধু লাস্টবারের জন্য অনুরোধ করছি, আমাকে নামাজটা পড়তে দিন। আচ্ছা ঠিক আছে, তোরে আমি 10 মিনিটের সময় দিলাম। এই 10 মিনিটের মধ্যে নামাজ শেষ করে আমার বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে যাবি। আই চলো তোমরা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মানিক ভাই, তোমার আমি একটা কথা খবর চাইছিলাম। আপনি আমার সাথে কথা বলতে চান? কি বিষয় বলুন। এই যে বাংলাদেশটা এত বড়, 1,56,000 বর্গ মাইল, এর মধ্যে লক্ষ লক্ষ অবিবাহিত মাইয়া আছে। তোমার যখন বিয়া করার এতই শখ করছিল, তুমি একটা বার আমারে কইতা, তাইলে কি হইতো জানো? তুমি তো একটা ভালো মানুষ, ইমানদার মানুষ, মসজিদের ইমাম সাহেব। হ্যাঁ, তুমি হুজুর মানুষ। তোমার লগে মাইয়া বিয়া দিওনের লেগা এলাকার সব মানুষ এক পায়ে খাড়া। তুমি যদি একটা বার আমারে কইতা, তোমারে আমি চান্দের মতো ফুটফুটা সুন্দর একটা মাইয়ার লগে বিয়া করাই দিতাম। এইটা না কইরা তুমি এই কামটা কেমনে করলা? ভাই, আমি তো আপনার কথার আগা মাথা কোনো কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া আমি তো গতকাল বিবাহ করেছি। এই যে ঘটনার তো ওই জায়গায় ঘটে গেছে। তুমি তো মিয়া বিয়া করে একবারে মইরা গেছো। আমি তাই তো তোমারে কই, তুমি যাই না হই না এই মাইয়াটারে কেমনে বিয়া করলা? দুনিয়াতে কি আর কোনো মাইয়া ছিল না? তুমি যে মাইয়াটারে বিয়া করে ঘরে আনছো, এই মাইয়াটা তো রসুলপুর স্টেশনের একটা নষ্টা মাইয়া। এইটা ছাড়া গ্রামের সবাই জানে তোমার বউ রসুলপুর স্টেশনের একটা বেশ্যা পতিতা। শোনেন, আপনাকে কিছু কথা বলি। উনি ভালো হোক আর মন্দ হোক, উনি কিন্তু আমার বিবাহিত স্ত্রী। আর তার থেকেও বড় কথা, উনি একজন মানুষ। দ্বিতীয় কথা হলো, আমার স্ত্রী সম্পর্কে বাজে মন্তব্য করার অধিকার আপনার নেই। আপনার সাথে আমার এতক্ষণ যা যা কথা হলো, আপনি যা কিছু জানেন, আমি বিশ্বাস করি এই ব্যাপারটা আপনি অন্য কোথাও শেয়ার করবেন না। আরেকটা কথা, আপনার সাথে যদি আমার দ্বিতীয়বার দেখা হয় আবারও, আপনি নতুন করে এই ব্যাপারটা নিয়ে নতুন কোনো কথা বলবেন না। আশা করছি আপনি উত্তরটা পেয়ে গেছেন। আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বুঝলেন না, বুঝলেন না, আমার মুখ বন্ধ, আমি কাউরে কব না, কিন্তু গ্রামের কয়জনের মুখ আপনি আটকায় রাখবেন। নিশিতে যাই পোলা বনে রে বন্ধু। কি ব্যাপার মা, বাবা, তোমরা এখানে চুপ করে বসে আছো? কেউ কথা বলছো না? কোনো সমস্যা? শিউলি কোথায়? কি ব্যাপার, কেউ কোনো কথা বলছো না কেন? শিউলি কোথায়? কোথায় আর যাবে?
তোমার বহুরূপী বউ ঘরে আছে, যাও ঘরে যাও। শোন, তুই তোর বউরে আজকেই বাসা থেকে বাইর করে দিবি। ও জানি আমার চোখের সামনে আর না আসে। তোর মা যা বলছে তাই কর, যা। কিন্তু কেন? তোর কোনো প্রশ্নের জবাব আমি দেব না। আগে তুই তোর বউরে বাইর কর, তারপরে আমার সামনে আসবি, যা। শিউলি, তোমার সাথে কথা আছে। বিষ? শিউলি, শিউলি, মা, বাবা, মা। শিউলি, তুমি বিষ খাইছো? এই শিউলি, কথা বলো। এই, কি হয়েছে? হ্যাঁ, মা, শিউলি তো বিষ খেয়েছে। এই শিউলি, কথা বলো, তুমি বিষ কেমন খাইছো? হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে চলে গেলা। এই শিউলি, শিউলি, কথা বলো। মানিক, তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগেছে। আমার জীবনের কষ্টের কথা আমি কোনোদিন কারো কাছে শেয়ার করিনি। তোমাকে ভালো লাগা থেকেই তোমার সাথে শেয়ার করেছিলাম। আর সেই কথাগুলো তুমি বুঝতে পেরে আমাকে আপন করে নিয়েছিলে। তোমাকে বিয়ে করার পর বুঝতে পেরেছিলাম আমার জীবনে যত কষ্ট গেছে সব অবসান হয়ে গেছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার কপালে সুখ সইল না। মানিক, আমার খুব বাঁচার ইচ্ছে ছিল, কিন্তু তোমার মা, বাবা, ভাই আমাকে মিথ্যা অপবাদ দিয়েছে, সত্য না জেনেই কথা বলেছে। আমার খুব বাঁচার ইচ্ছে ছিল তোমার সাথে, কিন্তু বাঁচা হলো না, আমাকে বাঁচতে দিল না। কারণ আমি পতিতা, আমি নষ্টা, আমি বেশ্যা। তোমাকে শেষবারের মতো একটা কথা বলে যাই, এই সমাজে কেউ কোনোদিন ইচ্ছা করে বেশ্যা হয় না। আমিও ইচ্ছা করে রইনি, সেই কথা তুমিও জানো। কিন্তু তোমার মা, সেও তো একজন নারী, সে তো আমার মায়ের মতো। তোমার মুখ দর্শন করার আগেই বাড়ি থেকে আমাকে বের হয়ে যেতে বলেছে। আমার তো আপন বলে কেউ নেই, কোথায় যাবো বলো? আল্লাহর কালাম পড়ে তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছিলাম, তাই তোমার ঘরেই জীবনটা দিয়ে গেলাম। আমার কবরটা তোমার জমি নিয়ে দিও, শেষ অনুরোধ করে গেলাম। এতে তোমার পড়া কপালে শিউলি। কথা বলো, এই শিউলি, শিউলি। আল্লাহ, তুমি আমার সাথে এটা কি করলা?